স্ক্রিনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন তার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা সাধারণত রেকর্ডিং শেষ করার পরে পোস্ট প্রোডাকশনে গিয়ে নয়েজ রিডিউস করার ট্রাই করি। আমি একটা সফটওয়্যারের ব্যবহার দেখাবো যেটা দিয়ে আপনি রেকর্ডিং করার সময় নয়েজ রিডিউস করতে পারবেন। সফটওয়্যারটা তাদের ওয়েবসাইটে দাবি করছে যে তারা ওয়ার্ল্ডের বেস্ট ইনোভেটিভ নয়েজ রিডাকশন টেকনোলজি নিয়ে এসেছে। আমরা একটা স্যাম্পল দেখে নিই, ট্রাফিক নয়েজের জন্য কেমন কাজ করে দেখি। এই টগল বাটনটা অন অফ করে অরিজিনাল রেকর্ডিং ও নয়েজ রিডিউস রেকর্ডিং আমরা শুনতে পারবো। Maintain your organization's valuable IT resources can be costly and complicated, impacting your budget and your bottom line. But with XSI, এখানে অনেকটাই ইমপ্রেসিভ মনে হচ্ছে, কিন্তু আপনাকে ইউজ করে দেখতে হবে যে আপনার রেকর্ডিং এনভায়রনমেন্টে এটা কেমন কাজ করে। কারণ রেকর্ডিং এনভায়রনমেন্ট এবং নয়েজের তীব্রতা এসবের উপর নির্ভর করবে যে কতটা নয়েজ এই সফটওয়্যারটা কমাতে পারবে। এখন চলেন আমরা কিভাবে ডাউনলোড ও সেট আপ করবেন সেটা একটু দেখে নিই। ডিসক্রিপশানে দেওয়া আমার রেফারেন্স লিঙ্ক যদি ইউজ করেন তাহলে আপনারা 1 মান্থ ফ্রি প্রো ভার্সন পাবেন। আপনার ইমেল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। আপনি ম্যাক ইউজার হলে ম্যাক ভার্সন ডাউনলোড করবেন, যদি উইন্ডোজ ইউজার হন তাহলে উইন্ডোজ ভার্সন ডাউনলোড করবেন। ডাউনলোড করে ইনস্টল করবেন। এবার সেট আপ অপশানটা একটু দেখে নিই। ম্যাকে মেনু বারে এমন একটা আইকন আসবে, আর উইন্ডোজ হলে নিচে ডান দিকে টাস্ক বারে এমন একটা আইকন পাবেন। আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটা পপ আপ আসবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন মাইক্রোফোন এই সফটওয়্যারের জন্য ইউজ করতে চান। আপনি যদি ড্রপ ডাউনে ক্লিক করেন তাহলে আপনাকে মাইক্রোফোনের লিস্ট দেখাবে। আপনি যে মাইক্রোফোন এই সফটওয়্যারের সাথে ইউজ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। রিমুভ নয়েজ অপশানটা অন করবেন, তাহলে এই মাইক্রোফোন দিয়ে যখন রেকর্ডিং করবেন তখন নয়েজ রিমুভ হবে। স্পিকার অপশানটা আমরা ইউজ করছি না, এটা সাধারণত মিটিংয়ের জন্য কাজে লাগে। আপনি যদি এই সফটওয়্যারটি ইউজ করে মিটিং করেন তাহলে এখানে আপনাকে সেট করতে হবে। একটা বিষয় খেয়াল করে দেখেন যে স্পিকারের জন্য নট ইউজড লেখা আছে, আপনার মাইক্রোফোনের জন্য নট ইউজড লেখা থাকবে। আমি যেহেতু রেকর্ডিংয়ের জন্য ইউজ করছি আমার এখানে ইউজ লেখা আছে। তো নট ইউজড অর্থ হচ্ছে যে আপনি কোনো অ্যাপের সাথে এটা ইন্টিগ্রেট করেন নাই। আমরা যেহেতু রেকর্ডিংয়ের জন্য ইউজ করব, কোনো অ্যাপের সাথে ইন্টিগ্রেশন না করলেও চলবে। আর নিচে আপগ্রেডের পাশে আপনি দেখতে পাবেন যে আপনার কত সময় রেকর্ডিং টাইম বাকি আছে। আপনি যদি ফ্রি ভার্সন ইনস্টল করেন তাহলে সপ্তাহে 120 মিনিট রেকর্ডিং টাইম পাবেন। তবে আপনি যদি আমার রেফারেন্স লিঙ্ক ইউজ করেন তাহলে 1 মান্থ ফ্রি প্রো পাবেন, যেটা আনলিমিটেড রেকর্ডেড টাইম। সফটওয়্যার সেট আপ শেষ। এখন আপনি আপনার রেকর্ডিং সফটওয়্যারে গিয়ে শুধুমাত্র মাইক্রোফোন হিসেবে এই সফটওয়্যারটাকেই সেট করবেন, তাহলেই আপনার নয়েজ রিডিউস শুরু হয়ে যাবে। যদি আমি অডাসিটি দিয়ে এই সফটওয়্যারটি ইউজ করি তাহলে মাইক্রোফোন অপশানে গিয়ে ক্রিস্প মাইক্রোফোন সিলেক্ট করব। এই স্ক্রিন রেকর্ডটা আমি কুইক টাইম দিয়ে করছি। রেকর্ডিং করা শুরু করার আগে আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি যে কিভাবে মাইক্রোফোনটা সিলেক্ট করলাম সেটা একটু দেখাই। এখানে দেখেন মাইক্রোফোন হিসেবে আমি ক্রিস্প মাইক্রোফোনটা সিলেক্ট করেছি। তো এই ছিল সেট আপ প্রসেস। সফটওয়্যারটা ইনস্টল করে দেখবেন যে আপনার রেকর্ডিং এনভায়রনমেন্টে কেমন কাজ করে। কমেন্ট করে জানাবেন আপনি কেমন পারফরমেন্স পাচ্ছেন। দেখা হবে সামনের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।